তো হ্যালো বন্ধুগণ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো শ্রানা কালেকশনের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুগণ, আজকে আমি আবারও নতুন একটি গ্রিলের ডিজাইন তৈরির ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। তো চলুন পুরো ভিডিওটি দেখুন, আশা করি সবারই ভালো লাগবে।
তো বন্ধুগণ, এই নতুন গ্রিলের ডিজাইনটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর লাইক শেয়ারও করবেন। আর যারা নতুন দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ পেজটিকে ফলো করে নেবেন। তো চলুন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের এরকমই ইন্টারেস্টিং ভিডিও নিয়ে।